আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এওয়ান বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। দর্শক, বরাবর আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে, সাথে আছে আলামিন রহমান। দর্শক, আজকে আপনাদের দেখাবো এই তীব্র শীতে আপনাদের দেখাবো অরিজিনাল পেস্টিস এবং এলজি ব্র্যান্ড এবং অরিজিনাল ইন্ডিয়ান ব্র্যান্ডের ইলেকট্রিক কেটেল। যাদের বাসায় ছোট বাচ্চা এবং বৃদ্ধ বাবা মা আছে তাদের খুবই একান্ত একটি প্রয়োজনীয় একটি প্রোডাক্ট এবং অরিজিনাল ইন্ডিয়ান এলজি ব্র্যান্ড এবং পেস্টিস ব্র্যান্ডের ইলেকট্রিক ক্যাটেল। দর্শক তার আগে ম্যাড্রেসটা বলে দেয়। দর্শক, আমার শপ নম্বর হলো আবিদ ইলেকট্রনিক শপ 421 বাগানবাড়ি রোড, ট্যানারি পুকুর পাড়, পশ্চিম রসুলপুর, কামরাঙ্গীর চর, ঢাকা 1211। মোবাইল নাম্বার 01771985840 0184506 আর 884। এই নাম্বারে কল করে অনলাইনে কথা বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর দর্শক, যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্টের ভিডিও দেখতে পারবেন এবং বাহারি রকমের পাকিস্তানি ডিজাইনের ও অসাধারণ সিলিং ফ্যান পাবেন আমাদের কাছে। দর্শক আপনার বিস্তারিত জানার জন্য অবশ্যই আমার অনলাইন নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক, চলে এসেছে বিস্তারিত ভিডিওতে। দর্শক, এই শীতে অনেকেরই গরম পানি ছাড়া গোসল করতে অনেক সমস্যা। যাদের বাসায় ছোট বাচ্চা এবং বৃদ্ধ বাবা মা আছে তারা ঠান্ডা পানি গোসল করতে পারবেন না, খুবই সমস্যা। এটা তাদের জন্য একদম 1 মিনিটের ভিতরে পানি গরম হয়ে যাবে, একদম টক বকে গরম, একদম ফুটলো হবে একদম 1 মিনিটের ভিতরে এবং খুবই বিদ্যুৎ সাশ্রয় এবং এনার্জি সেভ এবং ইলেকট্রিক কেটলি। দর্শকে দেখেন খুবই চমৎকার এবং চা, কফি, দুধ এবং পানি গরম থেকে শুরু করে এভরিথিং সব রকম কাজে ব্যবহার করতে পারবেন এবং নিশ্চিত দেয়। এবং ব্র্যান্ডগুলো কিন্তু এবং সব উন্নত মানের ব্র্যান্ড এবং নাম করা ব্র্যান্ড। এই দেখেন, এটা হলো ইন্ডিয়ান বাজাজ ব্র্যান্ডের, বাজাজ কোম্পানি, ইন্ডিয়ান বাজাজ। তারপর আছে এলজি ব্র্যান্ডের, এলজি ব্র্যান্ডের। তারপর আছে পেস্টিস ব্র্যান্ডের, তারপর আছে এলজি ব্র্যান্ডের, তারপর আছে বাজাজ ব্র্যান্ড এবং প্রত্যেকটার কিন্তু আপনার সাইজ আছে। দর্শকের দেখেন সাইজ, ছোট বড় সাইজ আপনার অনেক রকমের সাইজ আছে। আপনার যে সাইজটা লাগবে সে সাইজটাই নিতে পারবেন নিশ্চিন্তে এবং খুবই চমৎকার ডিজাইনের এবং বিদ্যুৎ সাশ্রয়ী, এনার্জি সেভ। এবং আমরাই দেবো আজকে একদম এই শীত উপলক্ষে সাশ্রয়ী মূল্যে একদম ধামাকা প্রাইসে। দর্শক, দেখেন তার আগে আমি সাইজটা বলে দেখেন, এটা লাগে আপনার এলজি ব্র্যান্ডের এই ফুললি এসএস, যা আপনার কখনোই কালো হবে না এবং জং দেবে না, মুছতে পারবে না। ফুল এসএস এর ইলেকট্রিক ক্যাটেল, ফুল এসএস। দেখেন ভিতরটা দেখেন আপনার ফুললি এসএস, খুবই দ্রুত মানে 1 মিনিটের ভিতরে আপনার 1 মিনিট লাগবে না, 1 মিনিটের ভিতরে আপনার গরম পানি একদম পানি ফুটলো হবে 1 মিনিট ভিতরেই। এবং চা কফি গরম করতে চাইলে আপনার 30 সেকেন্ডের ভিতরে আপনার চা কফি হয়ে যাবে, 30 সেকেন্ডের ভিতরে চা কফি হয়ে যাবে। দর্শক, খুবই সব। এটা হলো দর্শক 2.5 লিটার, এটা হলো 2.5 লিটার, এটা হলো আপনার 2.5 লিটার। এটা হলো বাজাজ ব্র্যান্ড, 2.5 লিটার, 2.5 লিটার। এটাও কিন্তু আপনার 2.5 লিটার। এই দেখেন 2.5। এটা হলো আপনার এলজি ব্র্যান্ডের, এটা হলো বাজাজ কোম্পানি, বাজাজ ব্র্যান্ডের। এবং এটা আছে পেস্টিস ইন্ডিয়ান পেস্টিস এবং ডাবল কোটিং, ডাবল লেয়ার। এটা কিন্তু আমি ডাবল লেয়ার আমি তাকে বলে গেছিলাম। দেখেন ডাবল লেয়ারের ভিতরে স্টিল এবং বাইরে স্টিলের ভিতরে প্লাস্টিকের প্রলোভ করা আছে এবং ডাবল লেয়ারের বাজাজ ব্র্যান্ডের ইলেকট্রিক কেটলি এবং এটা পেস্টিস ব্র্যান্ডের। এটা কিন্তু আপনার ডাবল লেয়ার। এটা ভিতরে ফুললি এসএস, যা আপনার কখনোই কালো হবে না, জং দেবে না, মরিচা পড়বে না এবং বাইরে কিন্তু প্লাস্টিকের পোটেল দেওয়া এবং কি আলাদা কাভারিং করা আছে। দর্শক, দেখেন এটা লাগে আপনার পেস্টিস ব্র্যান্ড, এটা লাগে আপনার এলজি ব্র্যান্ডের লাগে ফুল এসএস। দেখেন ফুল এসএস এলজি ব্র্যান্ডের, ফুললি এসএস ব্র্যান্ডের, যা আপনার কখনোই কালো হবে না এবং জং দেবে না, মরিচা পড়বে না। ফুল এসএস বডির জুসাল এলজি ব্র্যান্ডের ইলেকট্রিক কেটেল 1 পয়েন্ট। এটা 2 লিটার। দেখেন এটা 2 লিটার, এটা 1.8 লিটার, এটা 2 লিটার মানে 2 লিটার এটা। এবং কি এটা হলো কি আপনার বাজাজ ব্র্যান্ড, এটাও বাজাজ ব্র্যান্ডের 2 লিটার।
এটা এটাও কিন্তু 2 লিটার লেখা আছে, 2 লিটার বাজাজ ব্র্যান্ডের, এটা 2 লিটার দেখেন ফুল এসএস এর একদম। এটা এবং দর্শক এর একটা সুবিধা আছে, এটা আপনি যে কোনো জায়গায় নিয়ে সার্ভ করতে পারবেন, খুবই সুবিধা। এই জায়গায় গরম করলেন, গরম করার পর আপনি যে কোনো জায়গায় নিয়ে আপনার টেবিলে সার্ভ করতে পারবেন। এবং দর্শক এই তীব্র গরম তীব্র শীতে, দর্শক এই শীতে যাদের বাসায় ছোট বাচ্চা এবং বৃদ্ধ বাবা মা আছে, যারা গরম পানি ছাড়া গোসল করতে পারেন না, ঠান্ডার খুব সমস্যা, তারা অবশ্যই বলে ইলেকট্রিক এই পেস্টিজ ব্র্যান্ড বা এলজি ব্র্যান্ডের ইলেকট্রিক কেটলি কিনতে পারেন নিশ্চিন্তে নির্দ্বিধায় এবং দীর্ঘমেয়াদী টেকসই। এবং প্রতিটা কেটলি পাবেন আপনার 5 বছরের যে কোনো সমস্যা 5 বছর ফ্রি সার্ভিসিং, 5 বছর একদম ওয়ারেন্টি কার্ড সহকারে। দর্শক এই জায়গায় পাবেন আপনি 5 বছরের ওয়ারেন্টি কার্ড, যে কোনো সমস্যা 5 বছর ফ্রি সার্ভিসিং ওয়ারেন্টি কার্ড সহকারে। দর্শক প্রতিটা প্রোডাক্ট কেনার আগে অবশ্যই ওয়ারেন্টি কার্ড দেখে নেবেন, একদম 5 বছর যে কোনো সমস্যা 5 বছর ফ্রি সার্ভিসিং। দর্শক আমরাই দেবো একদম অরিজিনাল প্রোডাক্ট, একদম গ্যারান্টি সহকারে আমার স্বাস্থ্যের মধ্যে প্রাইস এগুলো রাখবো অনলি। দেখেন এই যে এটা লাগে আপনার বাজাজ ব্র্যান্ড, এই যে 2 লিটার বাজাজ ব্র্যান্ড, এটা রাখবো আপনার 1100 টাকা, অনলি 1100 টাকা, অনলি 1100 টাকা। এবং অরিজিনাল ইন্ডিয়ান বাজাজ ব্র্যান্ডের মাত্র 1100 টাকা। তারপর আছে আমি এলজি ব্র্যান্ডের, এলজি জুসাল ব্র্যান্ডের রাখবো আপনার 1050 টাকা, মাত্র 1050 টাকায়। এবং এটা আছে পেস্টিজ ব্র্যান্ডের, পেস্টিজ ইন্ডিয়ার বিখ্যাত কোম্পানি এবং বিখ্যাত ব্র্যান্ড পেস্টিজ, এটা রাখবো আপনার 1850 টাকা, এটা লাগে 1850। এই যেটা আছে আপনার বাজাজ ব্র্যান্ডের, বাজাজ, এটা লাগে বাজাজ ব্র্যান্ডের, এটা রাখতে পারবো আপনার 2.5 লিটার, এটা রাখতে পারবো আপনার 2250 টাকা, 2250 টাকা পাবেন। এটা আপনার বাজাজ ব্র্যান্ড ইন্ডিয়ান ডাবল কোটিং এবং ডাবল লেয়ারের একটি ইলেকট্রিক কেটলি, 2250 টাকা। আর দর্শক এটা আপনার এলজি ব্র্যান্ড, এটা 2.5 লিটার, এটা 2.5 লিটার, এটা রাখতে পারবো আপনার 2050 টাকা, মাত্র 2050 টাকায়। দর্শক এটা 2050, 2250, 1850, 1050, 1100। দর্শক আরও বিভিন্ন দামের এবং বিভিন্ন রকম এবং বিভিন্ন ডিজাইন ইলেকট্রিক কেটলি আছে। বিস্তারিত জানার জন্য অবশ্যই আমার অনলাইন নাম্বার যোগাযোগ করতে পারবেন নিশ্চিন্তে।